মা কাক জানত তার বাসায় কোকিলের ডিম। সে চুপিসারে কোকিল মাকে তার বাসা থেকে বেরোতে দেখেছিল। বাসায় ফিরে সে গুণে দেখেছিল তার বাসায় ডিমের সংখ্যার বৃদ্ধি ঘটেছে। জানলেও সে কিচ্ছুটি বলল না কাউকে। ধৈর্য ধরে ডিমের উপর খেয়াল রাখল। বাচ্চা হলে তাকে পোকা মাকড় খাইয়ে বড় করল। সে জানত এই শিশু একদিন ভিন স্বরে গান গেয়ে উঠবে, আলাদা করে নেবে নিজেকে। সবই জানত মা কাক, কিন্তু বুঝতে দিল না কাউকে। সবাই ভাবল তার মতো বোকা আর কেউ হয় না। তাকে বারবার বোকা বানিয়ে যায় মা কোকিল। দুনিয়ার কাছে বোকা হয়েও সে চুপ করেই থাকল। না হলে কি হতো কোকিলের বাচ্চাগুলোর? জন্মই যে হতো না তাদের। জন্ম না হলে কেই বা গাইত বসন্ত দিনের অমন মন মাতানো বন মাতানো গান? মা যে তাদের উড়নচণ্ডী, বাসা বানানোর ধৈর্য নেই। সারাক্ষণ শুধু উড়ে উড়ে সুরে সুরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তাকে অবশ্য দোষ দেয় না মা কাক। সবাই কি আর একরকম হয়? সে নিজে কি অমন গাইতে পারবে কোনোদিন? যে পারে সে না হয় একটু কম সংসারী হলো। তার ছানাদের বড় করে দিতে কোনো আপত্তি নেই মা কাকের। এক একজন এক এক রকম বলে এই জগতের এত রং, এত রূপ, এত সুর, মন ভরে যায়। কোনো এক বসন্তের দিনে নিজের বাসায় বসে দূরে কোনো কোকিলের কুহুরব শুনে স্বরটা কেমন চেনা চেনা লাগে মা কাকের। খুশিতে তৃপ্তিতে চোখ বুজে আসে। মনে মনে কত যে আশীর্বাদ সে করে তাদের। আহা বাছারা, বেঁচে থাকো। কাক মাকে নাই বা মনে করলে, মধুর গানে ভুবনখানি তো ভরে রাখো। দুনিয়ার সবাই তাকে বোকা ভাবলেও একজন কিন্তু তাকে ঠিকই চিনেছে। নইলে কেনই বা সে ডিম পাড়বার সময় হলেই বারবার সেই কাক মায়ের বাসাতেই ফিরে আসে? কাক মা আর কোকিল মায়ের এক অদ্ভুত সম্পর্কের রসায়ন।